এই যে সৌভিক, আমাদের পুরী, সুচরিতা, গৌতম, গুগল and me. আগের ভিডিওতেই আমরা পৌঁছে গিয়েছিলাম ভিতরকণিকা। আজকের ভিডিওতে থাকছে ভিতরকণিকা ন্যাশনাল পার্ক আর ভিতরকণিকা ম্যানগ্রোভ ফরেস্টের মধ্যে বোট রাইড, সাথে অফুরন্ত পাখির সম্ভার, একটু দূরে দূরেই বিভিন্ন রকমের জীবজন্তু, আর কিছুক্ষণ অন্তর অন্তরই বিভিন্ন প্রজাতির বিভিন্ন সাইজের কুমির। হ্যাঁ, ভিতরকণিকা কিন্তু নোনা জলের কুমিরের জন্যই বিখ্যাত। তাই পুরো ভিডিওটা দেখতে ভুলবেন না। ম্যানগ্রোভ ফরেস্টের এন্ট্রি ফি, পারমিট করতে খরচ কত, পার্কিং কত, সব কিছু ডিটেলস জানতে পুরো ভিডিওটা দেখবেন আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার বন্ধুরা, আমি দীপান্বিতা, আমার হাজব্যান্ড গৌতম আর আমাদের ছোট্ট বাঁদর গুগল। এই হলো দীপান্বিতা টিএলসি। আপনাদের মতো আমরাও বেড়াতে, খেতে ও খাওয়াতে ভীষণ ভালোবাসি। ব্যাংকক, ক্রাবি আর আউলি দিয়ে দীপান্বিতা টিএলসির যাত্রা শুরু। এভাবেই দীপান্বিতার ট্রাভেল, লিভিং, কুকিংয়ের সাথে সবসময় পাশে থাকবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না আর অবশ্যই ডান দিকের বেল আইকনটা প্রেস করে দেবেন। গুড মর্নিং ফ্রম ভিতরকণিকা। এখন বাজে সকাল 7:30। একটু 7টার দিকে উঠেছি, সৌভিক এসে আমাদের সে তুলে দিল, বলে ওঠ এবার আমাদের কুমির দেখতে যেতে হবে। তো জলদি করে আমরা এখন ব্রেকফাস্টটা করব। আর চারিদিকে ভিউটা তো আপনারা দেখতেই পাচ্ছেন, অসাধারণ। আর দেখতে থাকুন, আমরা এখন যাব হচ্ছে কুমির দেখতে। তাড়াতাড়ি করে চট করে এখানকার লোকাল একটা খাবার বললো, ধোসার মতো হয়, তো সেটাকে বললো খাবেন কিনা, কাল রাত্রি জিজ্ঞাসা করেছিল। তো আমরা বললাম যে হ্যাঁ, এটা ট্রাই করা যেতে পারে, লোকাল একটা ব্রেকফাস্ট। তো সেইটা খেয়ে জলদি বেরোবো। তো ঘুমটা কেমন হলো গুগল? ভালোই হলো, একা একা বেডে শুয়ে ঘুমিয়েছি। আচ্ছা, গুগল আজ একা শুয়েছে বেডে, দুটো বেড দিয়েছিল, তো একটাতে গুগল একা শুয়েছে। সাথে থাকুন, নতুন হলে পরে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ঠিক আছে? লাইক করবেন আর শেয়ার করবেন। কালকে আমরা এই অবধি হাঁটতে এসেছিলাম। সেখানে অনেকগুলো থাকারই ব্যবস্থা আছে, ছোটখাটো দোকানও আছে। ভিতরকণিকা ন্যাশনাল পার্ক 8টার সময় খোলে, 8টা থেকে 4টে। ভেতরে কিছু কুমির টুমির রাখা। আমাদের হোমস্টে থেকে ভিতরকণিকা ন্যাশনাল পার্ক 1.5 কিলোমিটার মতো দূরে ছিল, আর 40 টাকা করেছিল এন্ট্রি ফি। ভিতরের প্রাকৃতিক পরিবেশ, তার সাথে এত শুদ্ধ নির্মল বাতাস আর এত জীবজন্তু, সত্যিই মনটা ভালো করে দেয়। তো আমরা ভিতরকণিকা ন্যাশনাল পার্কের ভেতর ঢুকে গেছি, যদিও 8টার সময় এন্ট্রি। তো এখানে যে গেস্ট হাউসে আছি, তো ওনাদের সাথে এখানে চেনা জানা আছে, আমাদেরকে একটু 10 মিনিট আগে ঢুকতে দিল। ওনারের যে ছেলে সে এসে গেছে, সে হচ্ছে আমাদের নিয়ে যাচ্ছে। এখানে আছে ফরেস্ট অফিস অফ দ্য ফরেস্ট রেঞ্জ অফিস, মানে রেঞ্জার যে তিনি, তার অফিস হচ্ছে এখানে। প্রচুর বাঁদর এখানে, হ্যাঁ প্রচুর বাঁদর। একটা কণিকা ক্যাফে দেখতে পাচ্ছি, হেরন হাউস, হেরন হাউস ওদের ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে ওদের বুকিং করা যায়। ও এইখানে হচ্ছে কুমিরগুলো থাকে। ও ডিম, ওখানে একটা ডিম দেখতে পাচ্ছি। ওই তো ডাঙার উপরে একটা আছে, ভেতরেও একটা আছে, ভেতরে দুটো আছে। বচুন ওরা নড়ছে না, কিন্তু ওরা ওরম করেই থাকে যাতে শিকার ওদের মুখের কাছে চলে আসে। জঙ্গলের মধ্যে এটা একটা
বোঝা যাচ্ছে না, এটা অফিস বা একটা সোভিনিয়ার শপ টপ হবে। এটা সুন্দর একটা নৌকোকে দাঁড় করিয়ে দিয়েছে, এইদিকে একটা মন্দির। আমরা আরেক রকমের কুমির দেখতে যাচ্ছি। তো এটা হচ্ছে মাল্লি ক্রোকোডাইল, এখনই ছিল এখানে, এই জায়গাটা ছিল, চপ করে জলের তলায় ঢুকে গেল। এটা হচ্ছে গৌরী ক্রোকোডাইল, এই তো এই সামনেটা বসে আছে। এই তো এই সামনেটা, জলের ঠিক ওই জায়গাটা। কেমন লাগছে ক্রোকোডাইল গুলো? ভালো লাগছে দেখে। দেখো সকাল সকাল আসতে কথা বলছি, কারণ জোরে কথা বললে ওরা আবার ঢুকে যাবে। ঢুকে গেছিল। দেখুন তো এখানে দেখতে পাচ্ছেন কিনা, ওই দূরে জলের উপরে একটা মুখ বাড়ি আছে, আর এইখানে একটাকে তো দেখালাম, ওই যে এটা হচ্ছে সাদা ক্রোকোডাইল। আবার এদের মধ্যে সব আছে যে কোনটা সাদা কোনটা কালো, গড়ি কালা। ওদিকে ডিয়ার আছে, দেখা যাচ্ছে কিনা জানি না। এখানে গ্রুপতে ধরা পড়বে না। হ্যাঁ, গ্রুপতে ধরা পড়বে না। আমরা একটা হরিণ দেখতে পেয়েছি, আমাদের দিকে তাকাচ্ছে, দেখছে এটা কে এলো। ও, এটা একটা অন্য অভিজ্ঞতা। দুটো হরিণ আছে, সামনাসামনি দর্শন। ও দেখতে পালাচ্ছে, ওই আরেকটা হরিণ। দুটো হরিণ আছে। বলবো না, আমার জঙ্গলের ভেতরটা। আর এই জায়গাটা আছে হচ্ছে মিউজিয়ামটা দেখে নিই। যেসব কুমিরদের বাচ্চা টাচ্চাদের বড় করার জায়গা হচ্ছে, যেটা আগে যেটা দেখালাম সেইটা। জুতো খুলতে হবে। स्पाइक पावर हेवी फोर्स सर देखिए वेट देखिए सर वेट देखिए सर हेवी वेट है ना सर क्रोकोडाइल का जो मेल फीमेल है, मेल का माउथ ब्रॉड है, लेंथ इवन 30-40 फीट है, बट फीमेल वाला नैरो ओनली 14 फीट है। गोरी इज फेमस फॉर वाइट. In future she has no babies, she don't like the other male crocodiles. Oh. She also examined out of a country, in future she has no babies. और एक प्रोसेस फ्रॉम माउथ टू बैक लेग मल्टीप्लाई 2. बैक लेग इज द सेंटर ऑफ द बॉडी, इज कॉल्ड टू फुल लेंथ. अच्छा. I can say. One crocodile gives 45 to 55 egg once in a year, but only 12 babies survive in nature. Very poor baby survives because his mother eats his eggs and babies. This one sambar, this one deer. Sir, come देखिए. This one Irrawaddy dolphin, male female wild boar, wild pig. These are madam देखिए, these are 10% formalin का preserve है. King cobra, banded cat, python snakes, 3 or 4 are baby crocodile, lobster. जो चिड़िया है ना, migratory birds coming from Siberia. আমরা রওনা হয়ে গেছি ভিতরকণিকার ম্যানগ্রোভ ফরেস্টের মধ্যে বোট রাইডের জন্য। আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি ব্রেকফাস্টে কি খেলাম সেটা তুলে না ধরতে পারার জন্য। অ্যাকচুয়ালি 9টার সময়ই আমাদের ওখান থেকে বোট রাইডের জন্য বেরোতে হবে বলে ন্যাশনাল পার্কটা ঘুরে এসেই তাড়াহুড়োতে ভিডিও আর করে ওঠা হয়নি। তবে যেটা ব্রেকফাস্টে খেলাম সেটা প্রচণ্ড সুস্বাদু ছিল, আর আমার স্মৃতিচারণও হয়ে গেল। ছোটোবেলায় আমরা শীতকালে এই ধরনের পিঠে একটা খেতাম, সরু চালি, যেটা গুড় দিয়ে খেতে খুব ভালো লাগতো, সেই রকমই একটা খাবার ছিল। আর বোট রাইডের জন্য আপনারা খোলা ব্রিজের ওখানেই হোমস্টে থেকে গেলে আপনাদের ডান দিকে পড়বে, ওখান থেকেই পারমিট আর টিকিট সবই পেয়ে যাবেন। আমাদের খরচ পড়েছিল 3,500 টাকা। বোটটা শুধু আমাদের জন্যই ছিল, কিন্তু এক একটা বোটে 20 জন করে অ্যালাউ, আপনারা সেইভাবেই শেয়ার করেও নিতে পারেন। আর
খোলা ব্রিজের যেখান থেকে টিকিট কাউন্টার তার উল্টো দিকেই আছে পার্কিং স্লট। পার্কিং হচ্ছে 50 টাকা। খোলা প্রাইভেট বোট অ্যাসোসিয়েশন, এখানে বোটিং এর জায়গাতে এসে গেছে। বোটিং করব না, আমরা হচ্ছে ম্যানগ্রোভের ভেতরটায় যাব। তো এটা হচ্ছে টিকিট কাউন্টার, এটা টিকিট কাউন্টার। তো আমাদের লোক অলরেডি এখানে আছে। আচ্ছা আচ্ছা, এই হচ্ছে এখানে কিন্তু সুন্দর ব্যবস্থা। বোট চলে আসছে, সুন্দর ব্যবস্থা, এখানে লোকজনকে এ করতে দেয় না, যেহেতু কাঠের এটা ভেঙে যেতে পারে। তো এখানে উড়িষ্যা ফরেস্ট ডিপার্টমেন্টের এনারা আছেন। তো আমরা আস্তে আস্তে উঠি। 3 4 5 6 रो डॉल्फिन 6 जन गले, জলটা ধরো। 6 जन गले, हां जाओ छाड़ो तोरो। আগে আগে বাবা যাক না বাজেনি। এই হচ্ছে আমরা যাব। এই যে আমরা এখান থেকে উঠলাম। এখানে কিন্তু ওঠার ব্যবস্থাটা কিন্তু খুব সুন্দর। সুন্দর এই জন্য যে টিকিট কেটে এখানে ফরেস্ট অফিসিয়ালরা আছে, দেখছে পারমিট আছে, সব আছে, তারপরেই এখানে বোট লাগাতে বলছে এবং তারাই তখন এসে বোটটা লাগাচ্ছে। ওঠার জন্য লোকজন হেল্পও করে দিচ্ছে, এরকম নয় যে কাদা বা কিছুতে পা দিতে হচ্ছে। এই যে স্টার্ট করলাম, আর একদম সামনেই ক্রোকোডাইল। বাপরে, বসে আছেন, শুয়ে আছে। জার্নি এই শুরু হলো, এখন বাজে ঠিক 9:37। খোলা ব্রিজ, খোলা ব্রিজ, আমরা এর ওপর দিয়ে এলাম গাড়িটা নিয়ে। মোবাইল ক্যামেরা ফ্রি, কিন্তু ক্রোপোর জন্য 50 রুপিস নিল টিকিটে। আর আমাদের পার হেড কত করে গেল সেটা ইনফরমেশন আমাদের কাছে নেই, ওরা কেটে রেখেছিল, আমরা জেনে আবার আপনাদের জানাবো। এটা কিন্তু শুধু আমাদের জন্য, এখানে আর অন্য কোনো প্যাসেঞ্জার নেই। হ্যাঁ, এবারে কিন্তু জঙ্গলটা দুদিকেই, কিন্তু আমরা এখনো পর্যন্ত একটা সরু খাড়ির মধ্যে দিয়েই যাচ্ছি। নদী, বড় নদী আসতে এখনো সময় লাগবে, তবে এরকম ছোট ছোট খাড়িতেই কিন্তু ভালো ভালো জিনিস দেখা যায়। আপনারা বুঝতে পারছেন আমি কি বলতে চাইছি। প্যারট, বাপরে দারুণ দারুণ পাখি আছে কিন্তু। দাঁড়া, এই পাখিটাকে নিয়ে নি। দাদা, পাখিটার ছবি নাও। ও মাছ তুললো। ও বড় কুমির, ওরে বাবা, হ্যাঁ খুব বড় কুমির। ওরে সাবাস, ভিডিও নিলে বাবু। ক্র্যাব, গোসাপ, কই গোসাপ? ওই যে ওরে কত বড় কুমির, একই সাইজ। এইটা তো সাইজ সত্যিকারের, এই না?
বিশাল সাইজ তো, এটা মানে পেট ভরা মনে হচ্ছে। তাহলে খাবে না বলছিস আমাদের? হ্যাঁ হ্যাঁ, ওরে সাবাস। হ্যাঁ, এই তো ভিডিও চলছে। এখানে আবার দুটো জায়গায় নদী ভাগ হয়ে যাচ্ছে, নদী বলি বা খাড়ি বলি। খাড়ি তো নদীই বটে, নদী ঢুকেছে যেভাবে। এই দিকটা কোন দিকে যাচ্ছে দাদা? এটা কোন দিকে? আচ্ছা, এটা অল্প দূর গিয়ে আবার বন্ধ হয়ে যাচ্ছে, তো আমরা এই দিকটাতে যাচ্ছি না, আমরা এই দিকে যাচ্ছি। ও কুমির, আমার একটা ছোট্ট কুমির। গোসাপটা কেন দেখতে পাচ্ছি না, কই? ওরে বাবা, এটাকে আমি ভয় পাই। বাবু একটা ক্লোজ আপে নাও বাবু। হরিণ, মানে ভিতরকণিকার বোট রাইডটা সত্যিই মাস্ট। আর ভিতরকণিকার জঙ্গলটা সত্যিই সুন্দর, এত অ্যানিমেলস আছে। বাবা এত কাছে আবার ক্রোকোডাইলও চাইলে তো হরিণটাকে অ্যাটাক করে দেবে না? বাবা চাইলে মানে ওই তো কুমির, ইনি শুয়ে আছেন, ইনি হয়তো অতটা খিদে পায়নি, তাই জন্য ওদেরকে অ্যাটাক করছে না। বাচ্চা হ্যাঁ, উপরে কুমির আছে, আবার এখানে কুমির আছে। এই যে সব শুয়ে আছে বাচ্চা কুমির ওদিকে। প্রচুর কুমির দেখা যায় এখানে এলে পরে, ছোট্ট বাচ্চা কুমির। মানে এখানে এলে পরে বোট রাইডটা মাস্ট। ভিতরকণিকা জায়গাটা সত্যি খুব সুন্দর। বাবা এ তো প্রচুর, তবে এখানে ক্রোকোডাইলের প্রজেক্ট আছে, তাই জন্যই আরো বেশি ক্রোকোডাইল। মানুষজন কিন্তু খুব ভালো। ওই ওখানে একটা কুমির, ওই যে সকালে যে ন্যাশনাল পার্কটাতে আমরা গেছিলাম, এটা হচ্ছে তার এন্ট্রান্সটা। ওটাকে অফ করবো ভাবছিলাম, কিন্তু গ্রোপো অফ করা যাচ্ছে না। একবার দেখিয়ে দিই এরা সবাই কিভাবে বসে আছে। যখন আমি এখানে এলাম এদেরকে দেখিয়ে দিই। আর ইনি হলেন আমাদের গাইড, আর ওইদিকে উনি রয়েছেন, উনি বোটটা চালাচ্ছেন। ভাবছি বারবার করে এটা বন্ধ করব, কিন্তু বন্ধ করা যাচ্ছে না। বন্ধ করলেই কিছু না কিছু অ্যানিমেলস এসে যাচ্ছে। ওই যে বাচ্চা কুমির। সো আমরা একটা ক্রিকের মধ্যে দিয়ে যাচ্ছি, যাকে বাংলায় বলে হচ্ছে খাড়ি। এই জায়গাটাতে কিন্তু নদীটা বেশ বড়, ওদিকের যেটা চলে গেছে সেটাও বড় অনেকটাই, যেটা দিয়ে আমরা যাচ্ছি সেটাও অনেক বড়। ওরে বাবা, বিশাল সাইজের কুমির, ও আসবে না এখান থেকে। এই আমরা আবার ঢুকে পড়েছি আর একটা সরু খেরিতে। এই যে কুমির, আবার একটা। হ্যাঁ ওই রে, দারুণ। জাস্ট একটা কুমির এখান থেকে নেমে ঢুকে পড়লো।
মানে এই খাড়িতে বাঘের পক্ষে কিছুই না সুইম করে চলে আসা। ওরে না, আমি তাক করে বসেছিলাম। ইয়ে, থ্যাংক ইউ থ্যাংক ইউ থ্যাংক ইউ। ফ্ল্যাগ লাগিয়েছে, তাই জন্য জিজ্ঞেস করলাম। এখানে কি আছে? এখানে একটা রাজা শিকার করতে আছে, হ্যাঁ, একটা শিব মন্দির আছে, আচ্ছা। আর একটা পদ্ম গাড়ি আছে। মারাত্মক ঘন জঙ্গল। হ্যাঁ, মানে এই জঙ্গলটার মধ্যে যদি বাঘ থাকতো তাহলে আর মনে হয় না নামাতো। হ্যাঁ, বাঘ নেই বলেই এই জঙ্গলে নামালো। কি কুমির দেখতে দেখতে ক্লান্ত হয়ে পড়লেন তো? কিন্তু এবার ভাবুন, ম্যানগ্রোভ ফরেস্টের মধ্যে এরকম ঘন জঙ্গলের মধ্যে দিয়ে 3-4 কিলোমিটার যাওয়া কিরকম থ্রিলিং একটা এক্সপিরিয়েন্স, আর সাথে অপ্রত্যাশিতও বটে। না, আমাদের সত্যি এটা ধারণার বাইরেই ছিল যে আমরা এরকম জঙ্গলে নামতে পারবো। তবে পরের এপিসোডটা দেখতে ভুলবেন না, এর সাথে কিন্তু কি অভিজ্ঞতা হলো। আর পেন্থা বিচ, হ্যাঁ, পাহাড়, ঝর্ণা, ম্যানগ্রোভ ফরেস্ট পার করে এবার বিচেও আপনাদেরকে নিয়ে যাব।